মেঘ থেকে বৃষ্টি হয়। তবে সব বৃষ্টিতেই যে শীতল পানি আর বরফের দানা পড়ে এমন কিন্তু নয়। অদ্ভুত বৃষ্টিপাতের উদাহরণও রয়েছে। বৃষ্টিতে আকাশ থেকে মাছ, ব্যাঙ, কাঁকড়াও পতিত হয়েছে। অদ্ভুত এই বৃষ্টি প্রকৃতির এক মজার খেলা। চলুন তবে জেনে নেই অদ্ভুত সেই বৃষ্টির কথা। যুক্তরাষ্ট্রের টেক্সারকানা শহর, আর এই শহরের বাসিন্দারা সম্প্রতি এক অদ্ভুত কাণ্ডের সাক্ষী হয়েছেন। বৃষ্টির সাথে তারা মাছ, ব্যাঙ, কাঁকড়া দেখতে পেয়েছেন। টেক্সাস অঙ্গরাজ্যের ডালাস শহর থেকে প্রায় 200 মাইল দূরে ছোট্ট শহর এটি। শহর কর্তৃপক্ষ তাদের ফেসবুকে বৃষ্টির সঙ্গে পড়া মাছের ছবিও পোস্ট করেছেন। ছবির ক্যাপশনে এ ধরনের বৃষ্টিপাতের কারণ জানাতেও ভোলেননি কর্তৃপক্ষ। ওই পোস্টে টেক্সারকানা শহর কর্তৃপক্ষ লেখেন, যখন ব্যাঙ, কাঁকড়া কিংবা ছোট মাছের মতো ক্ষুদ্র জলজ প্রাণী জলাশয় থেকে কোনোভাবে বাতাসের সাহায্যে ভূপৃষ্ঠ থেকে উপরিভাগে চলে যায়, এরপর বৃষ্টির সঙ্গে এসব প্রাণী আবার ভূপৃষ্ঠেই ফিরে আসে। তবে যুক্তরাষ্ট্রে আকাশ থেকে বৃষ্টির সঙ্গে মাছ পড়ার ঘটনা এটি প্রথম নয়। এর আগে 2017 সালে দেশটির ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের অরভিলে এমন ঘটনা ঘটেছিল। ওই সময় অরভিলের একটি এলিমেন্টারি স্কুল ভবনের ছাদ ও মাঠে মাছের বৃষ্টি হয়েছিল। স্কুল কর্তৃপক্ষ জানায়, ওই ঘটনায় স্কুলের মাঠে ও ছাদে শতাধিক মাছ পাওয়া যায়। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, হন্ডুরাসেও মে থেকে জুলাই মাসের মাঝামাঝি সময়ে এই অবিশ্বাস্য ঘটনা ঘটে থাকে। প্রথমে আকাশে প্রচুর মেঘ জমে, এরপর শুরু হয় বৃষ্টিপাত। সেই সঙ্গে থাকে প্রবল বাতাস, থাকে বিদ্যুৎ চমক আর বজ্রপাত। এই বৃষ্টির সঙ্গে মাটিতে অসংখ্য জীবন্ত মাছ পড়তে থাকে। দেশটির মানুষ এই মাছ রান্না করেও খান। 1998 সাল থেকে এই ঘটনার জন্য প্রতি বছর উৎসবের আয়োজন করা হয় হন্ডুরাসে। অবাক করা এই ঘটনার সাক্ষী হয়েছেন শ্রীলঙ্কার চিরাও জেলার একটি গ্রামের বাসিন্দারাও। অস্বাভাবিক এই মাছ বৃষ্টিতে দারুণ আনন্দিত তারা। মাছ বৃষ্টির এই খবর ফলাও করে জানিয়েছে বিবিসি সহ আন্তর্জাতিক মিডিয়াগুলো। স্থানীয়রা বলছেন, 3 থেকে 5 ইঞ্চি লম্বা মাছগুলো শ্রীলঙ্কায় স্থানীয়ভাবে বেশ পরিচিত। বিজ্ঞানীরা বলছেন, মাছ বৃষ্টি অস্বাভাবিক হলেও প্রকৃতিতে এটা ঘটে থাকে। মাছ সমৃদ্ধ কোনো কম গভীরতার জলাশয়ের উপর দিয়ে ঘূর্ণিঝড়ের ঘূর্ণিবায়ুর কেন্দ্র বয়ে গেলে এমন জলঘূর্ণি ঘটতে পারে। এ সময় পানিতে থাকা মাছ, ব্যাঙ সহ সবকিছুই ঘূর্ণিবায়ুর সঙ্গে আকাশে উঠে যায়। আকাশে উঠে যাওয়ার পর ঝড়ের সঙ্গে অনেক দূরে চলে যেতে পারে এসব জলজ প্রাণী। এমনকি জলঘূর্ণি থেমে যাওয়ার পরও মেঘের স্তরের কারণে সাময়িকভাবে উপরেই এরা আটকে থাকতে পারে। আর ঝড় জলঘূর্ণি থেমে গেলে মেঘের ভিতর থেকে ঝরে পড়তে শুরু করে জলজ প্রাণীগুলো। মোহাম্মদ বিন শাহিন, সাদাকালো নিউজ।